ভাইজাগের অরিজিনাল একটা এয়ারক্রাফট মিউজিয়াম, অরিজিনাল ফাইটার প্লেন। আমরা সেটাকে মিউজিয়াম করে দিয়েছি এখানকার গভর্নমেন্ট, অন্ধ্রপ্রদেশের গভর্নমেন্ট, ভাইজাগ গভর্নমেন্ট। তো আমরা তার ভিতরে প্রবেশ করতে চলেছি, দেখা যাক ভিতরটা কেমন। নো ফটোগ্রাফ, নো ভিডিও। Photography is prohibited, but still we are doing our good jobs as no one to stop us. এর ভিতরটা এসি করে দিয়েছে। সুন্দর অরিজিনাল প্লেন। দেখো তারগুলো, দেখো কি মোটা মোটা পাওয়ার তার। সুন্দর একটা জায়গা, এগুলো তার, প্রচুর তার মধ্যে। অরিজিনাল প্লেনের ভিতরে, যদিও এটা ফাইটার প্লেন, ওঠার আমাদের সৌভাগ্য বলতে পারো। এগুলো হচ্ছে এয়ারক্রাফট, যেহেতু সেটা ফাইটার এয়ারক্রাফট এবং এগুলো দিয়ে ফাইট করা হয়। They are alarming us don't to toss to with the glass. Fuel tank. বাট এখন এসি ট্যাঙ্ক, এখানে এসি লাগিয়ে রেখেছে মানুষজনদের আসার সুবিধার্থে। যেহেতু একটা ন্যারো স্পেসের ভিতরে, সেই ন্যারো স্পেসে প্রচণ্ড গরমের সম্মুখীন হতে হচ্ছে, তার মধ্যে এসি থাকার কারণে কিছুটা কমফোর্টেবল। দেখো কতগুলো তার এর ভিতরে, যদিও তারগুলো সব কাটা পড়ে গেছে বেশ কিছু জায়গায়, স্থানে স্থানে এগুলো কেটে গেছে, কেটে ফেলেছে যেহেতু প্রয়োজন নেই। হ্যাঁ